আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের ভাই আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছে। আর দেখতেই পাচ্ছেন আজকের ট্রাক্টরটি কিন্তু সকলেই কম বেশি চেনেন, কেস Jx-55t। তো যারা নিউ হল্যান্ড TT55 গাড়ি পছন্দ করেন বা কেনার কথা ভাবছেন, একেবারে পানির দামে একদমই সস্তায় যারা গাড়ি কেনার কথা ভাবছেন, 55 হর্স পাওয়ার বড় গাড়ি যে কোনো প্রকারের চাষের জন্য বা পরিবহনও করতে পারবেন, তো তাদের জন্য কথাই নেই। অবশ্যই আপনারা নিউ হল্যান্ড TT55 গাড়ি যারা পছন্দ করেন তারাও এই গাড়িটা অবশ্যই দেখবেন, কেননা TT55 এবং কেস 55 এই দুইটা গাড়ির মধ্যে তেমন বড় রকমের কোনো সমস্যা নেই, কোনো পরিবর্তন নেই। আর এছাড়াও একই গাড়ি একই ক্যাটাগরি, শুধু কালারটাই চেঞ্জ। এছাড়া কিন্তু দুইটা গাড়ির মধ্যে তেমন কোনো রকমের কোনো পরিবর্তন কিন্তু আপনারা পাবেন না। তো গাড়িটা হচ্ছে 2018-র 6 মাসে গাড়িটা শোরুম থেকে ডেলিভারি, 18-র মডেল, 6 মাসের ডেলিভারি। গাড়িটার A to Z একেবারে ফ্রেশ, কোনো রকমের কোনো সমস্যা ইনশাল্লাহ পাবেন না। গাড়িটার লোকেশনে গিয়েও যদি আপনারা গাড়িটা দেখেন, গাড়ি ইনশাল্লাহ পছন্দ না হওয়ার একটা কারণ আপনারা দেখাতে পারবেন ইনশাল্লাহ। গাড়ি এখনও ইঞ্জিনে হাত পড়েনি, বিট কন্ডিশন, 16 সাইজের চাকা সহ এখনও 10 আনার উপরে বিট কন্ডিশন দেখতে পাচ্ছেন। 4টা চাকাই কিন্তু 10 আনার উপরে বিট কন্ডিশন। আর সেই সাথে QA রোটাভেটর সহ QA রোটাভেটর গাড়ির সাথে প্রোভাইড করা হয়। আপনারা কম বেশি সকলেই জানেন। 55 হর্স পাওয়ার স্টিয়ারিং, তেলের ব্রেক, 16 সাইজের চাকা। তো গাড়িতে যে কোনো আধুনিক ফিচার কিন্তু গাড়িতে রয়েছে। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই সরাসরি মালিক পক্ষের নাম্বারে আপনারা ফোন দিবেন। আর যদি কেউ বিজ্ঞাপন দিতে চান তাহলে অবশ্যই বিজ্ঞাপন রিলেটেড যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার ফোন দিয়ে কিন্তু আপনারা আপনাদের গাড়িটিকে আমাদের মাধ্যমে, ট্রাক্টর বিডির মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। তো গাড়িটা দেখার জন্য আপনাদেরকে যেতে হবে রংপুর, নীলফামারীর আশেপাশে গাড়িটা রয়েছে। আপনারা যারা রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনি, গাইবান্ধা, ঠাকুরগাঁও, জয়পুরহাট, দিনাজপুর এইদিকে আসলে রাজশাহী, রংপুর ডিভিশনের মধ্যে যারা রয়েছেন খুব ইজিলি কিন্তু চাইলে গাড়িটা দেখে আসতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে আপনারা অবশ্যই গাড়িটা দেখে আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর গাড়িটার A to Z ওভারঅল কন্ডিশন, আউটসাইড যে আউটসাইডের যে কন্ডিশন, বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন সব কিছু মিলিয়ে কিন্তু একদমই ফ্রেশ, দেখেই তো বোঝা যায়। তো যারা আসলে এই গাড়িটা কিনতে চান বা গাড়িটা পছন্দ হবে, যাদের অনলাইনে পছন্দ হবে, তারা অবশ্যই সরাসরি গিয়ে দেখে আসার অনুরোধ থাকবে অবশ্যই। আর দাম চাওয়া হচ্ছে রোটার সহ মাত্র 4,85,000 টাকা, 4,85,000 টাকা চাওয়া হচ্ছে। এরপরেও যদি কেউ কিছুটা দাম দর করতে চান সেটা অবশ্যই মালিক পক্ষের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। आप तो